দুইটা খবর আছে, দুঃখের খবর আছে, একটা খুশির খবর আছে। কোনটা আগত শুনবেন সেটা কন। সবসময় তো দুঃখেরটাই শুনি, তুই গত খুশিরটাই ক। সাপে কামড়াইছে। থামো থামো, আগত তো দুঃখেরটা তো শুনবেন, তারপরে খুশি হন। নাক সাপটা ঠোকার পর সাপটাই মরে গেছে। কি বালের সাপরে, কি বালের সাপ? তোর মা কামড়ে আর সাপটাই মরি যায়। কি তো আরে 20 নম্বর